স্বামী বিবেকানন্দের স্বদেশ মন্ত্র থেকে পাঠ হে ভারত এই পরাণুবাদ পরাণুকরণ মুখাপেক্ষা এই দাসসুলভ দুর্বলতা এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে এই লজ্জাকর কাপুরুষতা সহায়ে তুমি বীরভোগা স্বাধীনতা লাভ করিবে হে ভারত ভুলিওলা তোমার নারী জাতির আদর্শ সীতা সাবিত্রী দময়ন্তী ভুলিওলা তোমার উপাস্য উমানাথ সর্বত্যাগী শঙ্কর ভুলিওলা তোমার বিবাহ তোমার ধন তোমার জীবন ইন্দ্রিয় সুখের নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে ভুলিওলা তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত ভুলিওলা তোমার সমাজ যে বিরাট মহামায়ার ছায়া মাত্র ভুলিওলা নিচ জাতি মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত তোমার ভাই হেবির সাহস অবলম্বন করো সদর্পে বল, আমি ভারতবাসী ভারতবাসী আমার ভাই বলো মূর্খ ভারতবাসী দরিদ্র ভারতবাসী ব্রাহ্মণ ভারতবাসী চণ্ডাল ভারতবাসী আমার ভাই তুমিও কোটিমাত্র বস্ত্রাবৃত হইয়া সদরপে ডাকিয়া বলো ভারতবাসী আমার ভাই ভারতবাসী আমার প্রাণ ভারতের দেবদেবী আমার ঈশ্বর ভারতের সমাজ আমার শিশু শিশুসজ্জা আমার যৌবনের উপবন আমার বার্ধক্যের বারাণসী বলভাই ভাই ভারতের মৃত্তিকা আমার স্বর্গ ভারতের কল্যাণ আমার কল্যাণ আর বলো রাত হে গৌরীনাথ হে জগদম্বে আমায় মনুষ্যত্ব দাও মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর কর আমায় মানুষ করো ওম শ্রী রামকৃষ্ণার ফলবত্ত